যখনই আমরা কোনো পাখির বিষয়ে কথা বলতে যাব তখনই কিন্তু পাখির সৌন্দর্যের বিষয়টাই সামনে চলে আসে। তো আজকে আমরা যে পাখির সম্পর্কে কথা বলতে যাব এরা খুবই ভয়ঙ্কর শিকারী প্রাণী হিসেবে পরিচিত। অনেক সময় তো এই পাখি মৃত্যুর আকারে এসেও হাজির হয়। মানুষের সামনে সেরকম রূপে পড়লে মানুষের জীবনও চলে যেতে পারে। ভুল করে যদি মানুষের পিছনে পড়ে যায় এই পাখিরা, তাহলে তার থেকে পালানোটা ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, আজকে আমরা পৃথিবীর এমনই 10টি পাখির বিষয়ে জানতে চলেছি। ঈগল। তীক্ষ্ণ ঠোঁট, বড় শরীর এবং লম্বা পাখাযুক্ত এই পাখিটি ঈগল নামে পরিচিত। এই পাখিটি শুধু দৃষ্টিতে নয়, এর স্বভাবেও অত্যন্ত ভয়ঙ্কর একটি শিকারী প্রাণী। এতটাই ভয়ঙ্কর যে একে আকাশের উড়ন্ত মৃত্যু ভয় নামেও জানে। এর পাঞ্জা খুবই লম্বা এবং তীক্ষ্ণ, যার সাহায্যে শিকারকে নিজের আয়ত্তে আনতে পারে। কথা হচ্ছে, যদি এর হাতে কোনো মানুষ আক্রমণ হয় তাহলে সেই ব্যক্তি ঈগলের হাত থেকে রক্ষা পেতে মুশকিল হয়ে যাবে। তাহলে সেখানে তো সাধারণ পশুরা এর কাছে কিছুই না। এর শিকার করার পদ্ধতি এতটাই ভয়ঙ্কর যে আপনার চোখের পলকেই শিকার করে ফেলবে। সাপ, ছোট পাখি, ইঁদুর, মাছ এসব প্রাণীদের বেশি শিকার করে। অন্যান্য পাখির তুলনায় এর শিকার করার পদ্ধতি একটু আলাদা। কোনো বড় ধরনের শিকার করলে আকাশে উড়ে নিয়ে যায় এবং মাটিতে ছেড়ে দেয়, ফলে শিকার মাটিতে পড়ে মরে যায়। তখন সে আস্তে আস্তে সেটাকে খেতে শুরু করে। ঈগলকে বেশিরভাগ সময় পাহাড়ি ছাগলকে এমন করে ধরে মাটিতে ফেলে দিতে দেখা গিয়েছে। এদের মধ্যে গোল্ডেন ঈগল সবচেয়ে বেশি দ্রুতগতিতে উড়তে পারে। শিকার করার সময় প্রায় 320 কিলোমিটার গতিতে উড়তে পারে। সিগাল। বন্ধুরা, এই পাখিটিকে শান্ত জীব কখনো মনে করবেন না। দেখতে যতটা সাধারণ, আসলে অতটা না। হ্যাঁ বন্ধুরা, সাদা রঙের সিগল এমন পাখি যে অন্য পাখিদের জীবন্তই গিলে খেয়ে নেয়। খরগোশ, ইঁদুর, এমনকি বিড়ালও এদের হাত থেকে রক্ষা পেতে পারে না। এই পাখি জলে এবং ডাঙায় সমানভাবেই থাকে। যখনই কোনো শিকার তার সামনে পড়ে যায় তখনই তাকে দ্রুত শিকার করে জলে নিয়ে যায় এবং জলের তলায় চুবিয়ে তাকে মেরে ফেলে। কয়েকবার কবুতরের সাথে এমন ঘটনা ঘটেছে বলে দেখা গিয়েছে। এই পাখিটি সামুদ্রিক, তাই সমুদ্রের আশেপাশে বেশি লক্ষ্য করা যায়। সিগালকে আতঙ্কের একটি নাম বলা যায়, কেননা এটি মানুষকেও আক্রমণ করতে ছাড়ে না। তার ঠোঁট দিয়ে আঘাত করে রক্তপাত পর্যন্ত করে দেয়। এই পাখি এতটাই ভয়ঙ্কর যে মানুষ এই পাখিটিকে দেখে তার রাস্তা বদলে দেয়। কিছু মানুষ তো সমুদ্রের আশেপাশে মাথায় হেলমেট পরে ঘুরে বেড়ায় শুধু এই পাখির ভয়ে। ওয়াটার পেলিকন। বড় শরীর, লম্বা ঠোঁটযুক্ত এই পাখিটিকে ওয়াটার পেলিকন নামে জানা যায়। দেখতে এই পাখি খুবই মাসুম এবং সুন্দর, কিন্তু আসলে এমন নয়। এর সামনে যদি কোনো শিকারী আসে তাহলে জীবন বাঁচানো মুশকিল হয়ে যেতে পারে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, এই পাখির ঠোঁটের নিচে একটি থলি থাকে, আর এই থলিতে একসাথে অনেক মাছ রাখতে পারে। ওয়াটার পেলিকন এত বড় শিকারী যে শিকারকে জীবন্ত গিলে খেয়ে নিতে পারে। অন্যান্য সাধারণ পাখিরা এদের দেখে খুব ভোলাভালা দেখে এদের সামনে ঘোরাঘুরি করে, তখনই হঠাৎ করেই আক্রমণ করে খেয়ে নেয়। শিকার হাজার চেষ্টা করেও এই ওয়াটার পেলিকনের ঠোঁট থেকে বেরোতে পারে না। বন্ধুরা, এই পাখির ঠোঁটের নিচে বড় একটি থলির সাহায্যে খুব সহজেই শিকারকে আয়ত্তে নিয়ে আসতে পারে। রেড টেইলড হক। বন্ধুরা, বাঁচানো দেরি না করেই হঠাৎ আক্রমণ করে। সাউথার্ন জায়ান্ট পেট্রোল। এবারে যদি কথা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক শিকারী পাখি, তাহলে জায়ান্ট পেট্রোলের কথা সামনে আসবে। এই শিকারী এতটাই মাংসখেকো যে শিকারের মৃত্যুর অপেক্ষা পর্যন্ত করে না, জীবন্তই খাওয়া শুরু করে দেয়। এই পাখির ঠোঁট এতটাই শক্ত যে শিকারের শরীরে এমনভাবে আক্রমণ করে যার ফলে শিকারী কিছুই করতে পারে না। এই পাখি কোনো সময় একা একা হামলা করে না, সবাই একসাথেই হামলা করে। এই পাখি জলে এবং জলের বাইরে দুই জায়গাতেই শিকার করে। এরা জলের ভিতরে আরও বেশি ভয়ঙ্কর রূপে দেখা যায়। এই পাখির ওজনের কথা বললে 3.6 কেজি পর্যন্ত হয়ে থাকে। পিঠুই।
কিছু লোক একে দেখে একটি সৎ পাখি বলে ভুল করেছে। এর ফলে অনেকে এর মাসুল গুনতে হয়েছে। পিঠুই এতটাই ভয়ঙ্কর পাখি যে কোনো মানুষের মৃত্যুর কাঠগড়া পর্যন্ত পৌঁছে দিতে পারে। এই পাখি এতটাই বিষাক্ত যে কেউ যদি ভুল করেও একে টাচ করে এর মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনাদের এই বিষয়ে জানিয়ে রাখি, এই জীবন নেওয়া পাখির পাখনায় নিউরোটক্সিক বিষের খোঁজ মেলে। এই পাখির শরীরে বিষ জন্ম থেকেই হয় না, বয়সের সাথে সাথে এবং শরীরে বিষের উৎপন্ন হতে থাকে। পিঠুই নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যে সমস্ত পোকামাকড় এবং গাছের ফল ইত্যাদি খায়, সেখান থেকে তার শরীরে বিষের উৎপন্ন শুরু হয় এবং এর আক্রান্ত মানুষ হলে সময়ের মধ্যে চিকিৎসা না করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, এই পাখি যেখানে দেখবেন সেখান থেকে সাবধান থাকবেন। ইমু পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখি। ইমু বেশিরভাগ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এর লম্বা 1.75 মিটার আর এর ওজন 37 কেজি পর্যন্ত হতে পারে। এই পাখি মাটিতে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে পারে। এই পাখি তো শান্ত স্বভাবের, কিন্তু কেউ যদি বিরক্ত করে তাহলে তাকে হামলা করতে পিছু হাঁটে না। এই পাখির পায়ের একটি লাথি যে কোনো মানুষকে মাটিতে ফেলে দিতে পারে। আফ্রিকান অস্ট্রিচ এই পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখির জায়গা দখল করে রয়েছে। বড় পা থাকার কারণে 70 কিলোমিটার পার ঘন্টায় দৌড়ানোর ক্ষমতা রাখে। এই উট পাখি উচ্চতায় 2.1 থেকে 2.8 মিটার পর্যন্ত হতে পারে। এই পাখি যতটা আকর্ষণীয় ততটাই ভয়ঙ্কর হতে পারে। এর পা খুবই শক্তিশালী। যদিও অস্ট্রিচ আগের থেকে কাউকে হামলা করে না, কিন্তু কোনো ব্যক্তি যদি একে ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাকে আক্রমণ করবে। আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই পাখির ঠোঁট এতটাই শক্তিশালী যে যদি কোনো ব্যক্তির মাথায় আক্রমণ করে বা কোনো ব্যক্তিকে আঘাত করে তাহলে তার মাথার খুলি পর্যন্ত ফেটে যেতে পারে। শাইক একটি মাংসাশী পাখি। বন্ধুরা, এর শিকার করার পদ্ধতি জানলে আপনাদের হুঁশ উড়ে যেতে পারে। এই পাখি এত বড় শিকারী যে কোনো শিকারকে মেরে কাঁটাযুক্ত ডালে ঝুলিয়ে রাখে। শিকারকে মারার পর তার শরীরের বিভিন্ন অংশ চিরে দেয়। যখন শিকার মরে যায় তখন শুকানোর জন্য কোনো গাছের ডালে ঝুলিয়ে দেয়। যতক্ষণ পর্যন্ত শিকার সম্পূর্ণরূপে শুকায় না ততক্ষণ পর্যন্ত শিকার খায় না। আপনাদের এটা জানিয়ে রাখি, কিছু এমন জীব আছে বিষাক্ত থাকে, তাদের মেরে খেলে রোগ এবং মৃত্যুর ঝুঁকি হতে পারে। তাই এরা শিকারকে মেরে কাঁটাযুক্ত ডালে শুকাতে দেয় এবং যখন পুরোভাবে শুকিয়ে যায় এবং বিষাক্ত কেমিক্যাল শুকিয়ে যায় তখন এইসব খাবার তারা খায়। মোটামুটি 9 থেকে 10 দিন পর এরা শিকারকে খেতে পারে। এর পরের নাম্বার পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম ক্যাসোবারি। আপনারা বিষয়টি মাথায় রাখুন যে অস্ট্রিচ এবং ইমুর পরেই পৃথিবীর তৃতীয় বৃহত্তম পাখি ক্যাসোবারি এতটা ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক পাখি যা কিনা গ্রিন বুকের নাম পর্যন্ত লেখা হয়েছে। ক্যাসোবারি এমন আক্রমণাত্মক পাখি যে এরা যে কোনো সময় মানুষের উপর আক্রমণ করতে পারে এবং মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। এই কারণেই এই পাখিকে খুনি পাখিও বলা হয়ে থাকে। এই পাখির পা অত্যন্ত মজবুত, যার দ্বারা 50 কিলোমিটার ঘন্টায় দৌড়াতে পারে। শুধু কি তাই না, এছাড়াও 1.5 মিটার পর্যন্ত উঁচুতে জাম্প করতে পারে। বন্ধুরা, এই দানব পাখি যখন দৌড়ায় তখন নিজের মাথা নিচু করে ঝুঁকে দৌড়াতে থাকে। এর পায়ের পাঞ্জা 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং এই পায়ের পাঞ্জা চাকুর মতো ধারালো হয়, যার দ্বারা খুব সহজেই শিকারকে চিরে মেরে ফেলতে পারে। এরা এমনভাবে আঘাত করে যার ফলে শিকারের শরীরের মাংস খুলে বাইরে বের করে দেয়। তো বন্ধুরা, 2007 সালে গ্রিন বুকে ক্যাসোবেরিয়াকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক পাখি হিসেবে ঘোষণা করা হয়েছে। এরা এমনভাবে আঘাত করে যার ফলে শিকারের শরীরের মাংস খুলে বাইরে বের করে দেয়। তো বন্ধুরা, এদের মধ্যে আপনাদের দৃষ্টিতে কোন পাখি বেশি ভয়ঙ্কর শিকারী আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমাদের সাথে আপনার মূল্যবান সময় কাটানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।